7.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে তুরস্কে অন্তত 1700 ভবন ধসে পড়েছে, এমন তথ্য জানিয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ফুয়াদ ওক্তায়। তিনি জানান, ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপে অসংখ্য মানুষ আটকা পড়েছে বলে ধারণা করা হচ্ছে। তাছাড়া তুরস্কের গাজিয়ান্টেপ ও কাহরামান মারাস প্রদেশেই 9 শতাধিক ভবন ধসে পড়েছে। তুরস্ক সিরিয়া সীমান্ত অঞ্চলের এই ভূমিকম্পে নিহতের সংখ্যা 2000 ছাড়িয়েছে। ভূমিকম্পে ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপে আটকা পড়েছে আরও অসংখ্য মানুষ। তাদের উদ্ধারে চলছে জোর তৎপরতা। ফুয়াদ ওক্তেই বলেছেন, উদ্ধার কাজে নামানো হয়েছে এয়ারক্রাফট। আন্তর্জাতিক সহযোগিতার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। তাছাড়া দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।